বলেছিলে কেই বা মনে রাখবে, এ কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন, মর্মে আছো, জড়িয়ে আছো সব চেতনা প্রান্তে। আছো আমার মুখের ভাষায়, সকল কর্মে, সকল আশায়। এ জীবনের সকল খাতায় নিত্য তোমার সই থাকে। মুগ্ধ মনের প্রণাম জানাই তাই 25শে বৈশাখে। নমস্কার। কলাক্ষেত্রম আয়োজিত কবি প্রণাম জয় তব বিচিত্র আনন্দ। এই করোনার মহামারীতে এই মুহূর্তে আমরা সকলেই গৃহবন্দী, তার সাথে সাথে মানসিকভাবে বিধ্বস্ত। প্রতিদিন হাজার হাজার লোকের মৃত্যু মানসিকভাবে বিপর্যস্ত করে চলেছে আমাদের। আজ এই মুহূর্তে যখন এই কথাগুলি বলছি, রেল লাইনের পাশে সেই মানুষগুলোর ছিন্ন ভিন্ন দেহর দেখতে পাচ্ছি আমরা। সত্যি কি মানসিকভাবে শান্তিতে আছি? এই কবি প্রণাম আমাদের প্রার্থনা সেই পরমেশ্বরের কাছে, আর যিনি আমাদের মাঝখানের এই সেতু বন্ধটুকু করেন তিনি আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ। তাকে বাদ দিয়ে, তাকে ছেড়ে আমাদের পথ চলা সম্পূর্ণ হয় না। তাই আজ এই কবি প্রণাম গৃহবন্দী অবস্থাতে কলাক্ষেত্রমের সকল ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রী এবং শুভানুধ্যায়ী বর্তমান শিক্ষিকারা সকলে তাদের নিজেদের বাড়িতে বসেই করেছেন, আর এই উপস্থাপনা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমরা। সকলে ভালো থাকবেন। কলাক্ষেত্রমের এই কবি প্রণাম, কবি স্মরণ সত্যি স্মরণীয়। 159তম জন্ম বার্ষিকীতে এসে এইরকম একটা কঠিন অবস্থায় রবীন্দ্রনাথকে স্মরণ করছি আমরা সকলে। ভালো থাকবেন। নমস্কার। নমস্কার। পৃথিবীব্যাপী ভূমারির এই সংকটকালে আজ আন্তর্জালে কলাক্ষেত্রম আয়োজিত রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে আমরা মিলিত হয়েছি তাকে আমাদের প্রণতি জানাবার জন্যে। কিন্তু তার প্রণতি ছিল কার প্রতি? রবীন্দ্রনাথের পূজার গানে আমরা ঈশ্বর বলতে যাকে খুঁজি তিনি আসলে কে? না, গতানুগতিক অর্থে তিনি দেবতা নন। রবীন্দ্রনাথ তাকে বলেছেন জীবন দেবতা, যিনি কবির সৃষ্টির ও জীবনের নিয়ন্তা এক মহাশক্তি, যিনি অসীম, যিনি অনন্ত, যিনি নিরাকার। তিনি যন্ত্রী, কবি যন্ত্র। তাই কবি বলছেন তুমি যেমনি বাজাও তেমনি বাজি। আবার কখনো বলছেন আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও। এই জীবন দেবতা কখনো রহস্যময়ী নারী, কখনো বা মহাবিশ্বের মহাকাশে লীন এক অদৃশ্য শক্তি, আবার কখনো তিনি এই জগতের রাজা কিংবা কবির অন্তরের কবি। তার এই বিচিত্র রূপকে রবীন্দ্রনাথ নিজের সৃষ্টিতে নানাভাবে স্পর্শ করতে চেয়েছেন। কিন্তু তাদের সম্পর্ক ভক্ত ভগবানের মতো নয়। তা একান্ত এক আত্মিক অনুভবের সম্পর্ক, যা কবির জীবনে দেবতারে প্রিয় করি, প্রিয়রে দেবতা করে তুলেছে। তাই রবীন্দ্রনাথের পূজার গানে প্রণতি ও প্রণয় মিলেমিশে একাকার হয়ে গেছে, হারিয়ে গেছে পর্যায় বিভাজনের বাধ্যবাধকতা। কবির অনুভূতিতে জীবন দেবতা ক্রমে বিশ্ব দেবতার মধ্যেও মিশে গিয়েছিলেন। সব গণ্ডি পেরিয়ে কবির পূজা পৌঁছে গেছিল পৃথিবীর মানুষের কাছে মানবতা নামক ধর্মের পথ পেয়ে। জীবনের শেষ পর্বে এসে তাই সেই অদৃশ্য পরম শক্তিকে কবি খুঁজে পেয়েছিলেন মানুষেরই মধ্যে। তার সৃষ্টিতে শেষ বিচারে মানুষই তাই দেবতা, আর তার জীবনের পূজাও ব্যক্ত হয়েছে সেই গণদেবতার উদ্দেশ্যে। সেই গণদেবতার প্রতি এবং রবীন্দ্রনাথের প্রতি রইল আমার প্রণতি। মহাসিংহ
বসে শুনেছ হে বিশ্বপিত তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত মহাসিংহাসনে বসে শুনেছ হে বিশ্বপিত তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত মহাসিংহাসনে বসে শুনেছ হে বিশ্বপিত মহাসিংহাসনে বসে শুনেছ হে বিশ্বপিত নাহি চাহি দেব কেবল দর্শন মাগে কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগে তোমারে শোনাব গীত এসেছি তাহারে লাগে গাহে যে থার বিশ্বসী সেই শোভা মাঝে বসে গাহে যে থার বিশ্বসী সেই শোভা মাঝে বসে একান্তে গাহিতে চাহে এই ভগতের রচিত মহাসিংহাসনে বসে শুনেছ হে বিশ্বপিত তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত মহাসিংহাসনে বসে শুনেছ হে বিশ্বপিত। নমস্কার। এই অন্ধকার থেকে আলোয় উত্তরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি কলাক্ষেত্র নৃত্যগোষ্ঠীর এক অতি কাছের জন হিসেবে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভকামনা। এক অন্ধকার সময়ের মধ্যে দিয়ে আমরা সবাই চলেছি, এক অকল্পনীয় অসহনীয় দুঃসময়ের মধ্যে দিয়ে গোটা পৃথিবী চলেছে। এমন একটা সময় দাঁড়িয়ে শুধুমাত্র একটু প্রার্থনা আর শুভকামনা ছাড়া আর কি বা জানাবার থাকতে পারে। হ্যাঁ, আমরা আশা করতে পারি, আশা তো রাখতেই হবে, আশাবাদী হতেই হবে যে ভোরের পাখি খুব তাড়াতাড়ি তার ডাক আমরা শুনতে পাবো। আর মনে মনে বলতে হবে বারে বারে, বিপদে আমি না যেন করি ভয়। তবুও বলবো যে এবারের কবি প্রণাম কবিপক্ষ নিঃসন্দেহে ব্যতিক্রমী, ভিন্নতর, একটু অন্যরকমের, কিন্তু আসুন না এটাকে একটু পজিটিভলি নিয়ে আমরা সবাই। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মন নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল
আয় গো, বেলা যায়। কোন আলো সে রইল বসে, কিসের ভাবনায়? পদধ্বনি শুনি নাই কো, কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করুণ চক্ষু মেলে। তৃষা কাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধই ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ। তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি। মহানন্দে হেরো গো সবে, গীত রবে চলে শান্তি ধারা। জগত পথে পশু প্রাণী রবি শশী তারা। মহানন্দে হেরো গো সবে, গীত রবে চলে শান্তি ধারা। জগত পথে পশু প্রাণী রবি শশী তারা। মহানন্দে হেরো গো সবে, তাহা হতে নামে জড় জীবন, তাহা হতে নামে জড় জীবন মন প্রবাহ। তাহারে খুঁজিয়া চলেছে ছুটিয়া, অসীম সৃজন ধারা। মহানন্দে হেরো গো সবে, গীত রবে চলে শান্তি ধারা। আমার এই বার্তা পাঠালাম বহু দূর থেকে আমার ডিয়ার সুস্মিতাদি, মেঘনা এবং দাদার জন্য। ওনারা এটা একটি ক্যালাইডোস্কোপে ব্যবহার করবেন, আর আমি তার পুরো সাহায্যে আছি ওনাদের পাশে। নমস্কার। যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। তার নিচে নিশ্চিন্তে ঘরকন্যা করছে আমাদের আবহমান সংস্কৃতি। বেলা অবেলা কালবেলার মধ্যে অনড় দাঁড়িয়ে আছেন আমাদের রবীন্দ্রনাথ। তাঁকে প্রণাম। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায় যায়, কি তো সুধারসে এসো। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো।
ঢাকে চারিধার হৃদয় প্রান্তে, হে জীবননাথ শান্ত চরণে এসো। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো। আপনারে যবে করিয়া কৃপণ, কোণে পড়ে থাকে দিনহীন মন। দুয়ার খুলিয়া হে উদারনাথ, রাজ সমারোহে এসো। বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবোধে ভুলায়, বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবোধে ভুলায়, ওহে পবিত্র ওহে অনিদ্র রুদ্র আলোকে এসো। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো। সকল মাধুরী লোকায় যায়, গীত সুধারসে এসো। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো। হায়কে দিবে আশান্তনা, হায়কে দিবে আশান্তনা, সকলে গিয়েছে তুমি যেও না। চাহ প্রসন্ন নয়নে প্রভু দীন অধীন জনকে দিবে আশান্তনা, হায়কে দিবে আশান্তনা। চারিদিকে যাই হেরি না কাহারে, চারিদিকে যাই হেরি না কাহারে, কেন গেলে ফেলে একলা আধারে, কেন গেলে ফেলে একলা আধারে। হ্যাঁ রোহে শূন্য জীবন মম, কে দিবে আশান্তনা, হায় কে দিবে আশান্তনা। নমস্কার। শুধায় না কবে কোন গান, কাহারে করিয়াছিল দান। পথের ধুলার পরে পড়ে আছে তারি তরে, যে তাহারে দিতে পারে মান। তুমি কি শুনেছ মোর বাণী, হৃদয়ে লয়েছ তারে টানি। জানি না তোমার নাম, তোমারই সঁপিলাম আমার ধ্যানের ধনখানি। রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা আমাদের ধ্যানের ধন, প্রাণীর সম্পদ। তাকে নিত্য নতুনভাবে খুঁজে পাওয়া যায় বলেই তিনি কখনো পুরনো হন না আমাদের কাছে। তাই তো তিনি আমাদের চিরবন্ধু, চিরনির্ভর, চিরশান্তি। সেই চিরকালীন রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকের মনের মধ্যে আমাদের মতো করে অবস্থান করেন। এটিই কিন্তু রবীন্দ্রনাথের সবচেয়ে বড় দিক এবং
অমরত্বের অন্যতম শর্ত মনে হয় ঠিক এটাই। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবার আমরা সবাই গৃহবন্দী অবস্থায় পালন করছি। তাকে শ্রদ্ধা জানিয়ে দুটি কবিতা। প্রথম লেখা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা মৃত্যুঞ্জয়। আজকে তার মতো বড় মৃত্যুঞ্জয় আর কেই বা আছে, যিনি মৃত্যুকে জয় করে চির অমর হয়ে রয়েছেন প্রত্যেকটি বাঙালির হৃদয়ে শুধু নয়, প্রত্যেকটি পৃথিবীবাসীর মনে যারা রবীন্দ্রনাথ সম্পর্কে অবগত, রবীন্দ্র দর্শন সম্পর্কে অবগত। প্রথমে শোনাই মৃত্যুঞ্জয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দূর হতে ভেবেছিল মনে দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা দুঃখীর বিদীর্ণ বক্ষে, জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে, তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে। তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাঁজর উঠিল কেঁপে। বক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত। নামিল আঘাত, এইমাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়, যখন উদ্যত ছিল তোমার অশনি। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গনি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। শেষ নিবেদনে মিথ্যে কথা, শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই। দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের সাথে বাবার সাথে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচের। ও মা, দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বুকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজো মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামনে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনই বেয়াকুব। আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। এই ভাবনার মতনই রবীন্দ্রনাথ আমাদের কাছে চিরনূতন, কারণ তাকে খোঁজার কোনো শেষ নেই, তাকে পাওয়ার কোনো শেষ নেই। বেঁচে থাকুন রবীন্দ্রনাথ, যতদিন আমাদের সংস্কৃতি রয়েছে, আমাদের ভাষা রয়েছে, আমাদের ঐতিহ্য রয়েছে। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। নমস্কার। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার। কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার, তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো
হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে কো অন্তর হলে নাহেরি কুল কিনারা, তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে কো অন্তর হলে নাহেরি কুল কিনারা, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনি ও মুখ হেরি সরমে সে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। কলাক্ষেত্রের সঙ্গে আমি বহু বছর ধরে যুক্ত, ওদের আমি সদস্য বললেও ভুল হয় না। তো এরকম একটা দিনে, এরকম একটা কঠিন পরিস্থিতিতে আমরা আছি, আমরা সবসময় চাইছি যে আবার সব কিছু সহজ হয়ে যাক আবার আগের মতন। কবিগুরুকে তার গান দিয়ে একটা আমার শ্রদ্ধা। আমার ভাঙা পথের রাঙা ধুলা পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি কোথা লুটাইছি, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। এলো যখন সারাটি নাই, গেল চলে জানালো তাই, এমন করে আমার হায় কে বা কাদায় সেজন ভিন্ন, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
বেশে ধরায় সেদিন অবতীর্ণ। সেদিন খবর মিলল না যে, রইলু বসে ঘরের মাঝে। আজকে পথে বাহির হব, বহি আমার জীবন জীর্ণ। ভাঙা পথের রাধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। আবার সুদিন ফিরে আসুক, আবার আমরা আলোর পথ দেখি, সবাই আবার আমরা আগের মতন গান বাজনায় মেতে উঠতে পারি, এই কামনা করি। সবাইকে অনেক ধন্যবাদ। এই মোর স্বাদ যেন এ জীবন মাঝে তব আনন্দ মহাসঙ্গীতে বাজে। তোমার আকাশ উদার আলোক ধারা, দ্বার ছোট দেখে ফেরে না যেন গো তারা। 6 ঋতু যেন সহজ নৃত্যে আসে, অন্তরে মোর নিত্য নূতন সাজে। তব আনন্দ আমার অঙ্গে মনে, বাধা যেন নাহি পায় কোনো আবরণে। তব আনন্দ পরম দুঃখে মম, জ্বলে উঠে যেন পুণ্য আলোক সম। তব আনন্দ দীনতা চূর্ণ করি, ফুটে ওঠে মোর সকল কাজে। জয় তব বিচিত্র আনন্দ, হে কবি জয় তোমার করুণা। জয় তব বিচিত্র আনন্দ, হে কবি জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় সুখ তব, জয় সান্ত্বনা। জয় তব বিচিত্র আনন্দ, হে কবি জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় সুখ তব, জয় সান্ত্বনা। জয় তব বিচিত্র আনন্দ, হে কবি জয় তোমার করুণা। জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব। জয় তিমির নিবিড় নিশীথিনী ভয়দায়িনী। জয় প্রেম মধুময় মিলন তব, জয় প্রেম মধুময় মিলন তব। জয় অসহ বিচ্ছেদ বেদনা। জয়